ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল মৌয়ের সাথে রান্না বান্না। আজকের রেসিপি জিভে জল আনা কাঁচা আমের টক মিষ্টি আচার। এইভাবে আচার বানালে ঘন্টার পর ঘন্টা রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না আর সারা বছর ভালো থাকবে। আমার রান্নাঘরের নতুন সদস্য বিনোদ ট্রাইপ্লাই স্টেনলেস স্টিল কড়াইতে আচার বানাবো। আপনারা যারা অ্যামাজনের স্পেশাল ডিসকাউন্টে এটি কালেক্ট করতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন। এখানে 4টে মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি, ওজনে প্রায় 600 গ্রাম হবে। অবশ্যই জলে ভিজিয়ে রাখবেন, এতে কাঁচা আমের গায়ে লেগে থাকা ময়লা পরিষ্কার হয়ে যাবে। আচার বানানোর আগে কাঁচা আমগুলো খুব ভালো করে ধুয়ে নেবেন। ভালো করে ধুয়ে নেওয়ার পর এবার খোসা ছাড়িয়ে নেব। আপনারা যেমন ইচ্ছে সেইভাবে আম কেটে নিতে পারেন, তবে যেহেতু আচার বানানো হচ্ছে একটু বড় সাইজ করে কেটে নিলেই ভালো, এতে আচারটা খেতেও ভালো লাগবে। আমের বীজটা বের করে দিয়ে সব আমগুলো এইভাবে কেটে নিলাম। আর অবশ্যই কেটে নেওয়ার পর আরেকবার আমের টুকরোগুলো ভালো করে ধুয়ে নেবেন। আচারের মশলা তৈরি করব। দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ 5 ফোড়ন। লো ফ্লেম করে মশলা হালকা গন্ধ বেরোনো পর্যন্ত সেঁকে নেব। মশলা সেঁকা হয়ে গেল। এবার 4 থেকে 5টা শুকনো আস্ত লঙ্কা হালকা করে সেঁকে নেব। খেয়াল রাখবেন শুকনো লঙ্কাগুলো যেন পুড়ে কালো না হয়ে যায়। এবার এই 3 রকমের মশলা সেঁকে নেব। এখানে নিয়েছি ছোটো চামচের 2 চামচ আস্ত মৌরি, 2 চামচ আস্ত ধনে, 2 চামচ আস্ত জিরে। একই রকমভাবে গোটা মশলা লো ফ্লেম করে একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত সেঁকে নিতে হবে। মশলা খুব হালকা করে সেঁকে নেবেন, এতে আমের আচারের মধ্যে এই প্রত্যেকটা মশলার ফ্লেভার আলাদা করে বোঝা যাবে। মশলা সেঁকে নিলাম। এবার ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এখানে পাত্রে জল গরম হতে দিয়েছি। কাঁচা আম খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে নরম হয়ে যায়, তাই হাই ফ্লেম করে জাস্ট 2 মিনিটের জন্য সামান্য নরম করে নিতে হবে। তবে খুব বেশি সময় ধরে সিদ্ধ করবেন না, না হলে আম অনেক বেশি নরম হয়ে যাবে আর আচার বানানোর সময় একদম ঘেঁটে যাবে। এবার পাখার হাওয়াতে জল ঝরিয়ে রেখে দেব। কড়াইতে দিয়ে দিলাম 150 ml মতন জল। জলে ছোট ছোট বুদবুদ তৈরি হলে এই সময় দিয়ে দেব 25 গ্রাম মতন চিনি। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে চিনির পরিমাণ বাড়াতে পারেন। হাই ফ্লেম করে চিনি মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত ক্রমশ নাড়াচাড়া করতে থাকব। যতটা জল দিলাম ততটাই আখের গুড় দিতে হবে। 150 ml জলে 150 গ্রাম আখের গুড় দিয়ে দিলাম। অবশ্যই আখের গুড় দিয়েই এই আমের আচার বানাবেন। গুড় আর চিনির সংমিশ্রণে এই আচারের টেস্ট অনেকটাই বেড়ে যায়। শুধু চিনি দিয়েও আচার বানানো যায়, তবে শুধু চিনি দিয়ে কিন্তু আচারের স্বাদ খুব একটা টেস্টি হয় না, তাই অবশ্যই আখের গুড়ের ব্যবহারেরই চেষ্টা করবেন। মিষ্টি বেশি পছন্দ করলে গুড়ের পরিমাণ বাড়াতে পারেন। মিষ্টি কতটা দেবেন তা নির্ভর করছে আপনি যে কাঁচা আম ব্যবহার করছেন সেটা কতটা টক সেই স্বাদের উপর। একদম লো টু মিডিয়াম ফ্লেম করে ক্রমশ এইভাবে নাড়তে হবে আর গুড় জাল দিয়ে ঘন করে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে বিট লবণ। এই আচার বানাতে শুধুমাত্র বিট লবণেরই ব্যবহার করবেন আর খুব সামান্য পরিমাণে লবণ দেবেন। বেশি লবণ দিলে আম গলে যেতে পারে। বেশ 7 থেকে 10 মিনিট ধরে ক্রমশ ফোটানোর পর গুড় আর জলের মিশ্রণ অনেকটাই ঘন হয়ে এসেছে। নতুনদের জন্য বলে রাখি, যারা প্রথমবার এই আচার বানাচ্ছেন কিভাবে বুঝবেন গুড় পারফেক্ট ঘনত্বে আছে, একটা প্লেটে এইভাবে সামান্য ঢেলে চেক করে নিতে পারেন। এই দেখুন গুড় আর জলের মিশ্রণের ঘনত্ব অনেকটাই বাজারজাত মধুর মতো রয়েছে। এই সময় আমগুলো দিয়ে দেবেন। আসলে এই আচার বানাতে কাঁচা আম যদি বেশি রান্না হয়ে যায় তখন আম একদম গলে মিশে যায়, আবার কম রান্না হলে গুড় কাঁচা আমের ভিতরে ঢুকতে পারে না। হাই ফ্লেম করে 4 থেকে 5 মিনিট মতন ফুটিয়ে নিতে হবে। কাঁচা আম যাতে ভেঙে না যায় তার জন্য এইভাবে হালকা হাতে চারদিক থেকে হালকা ঠেলে ঠেলে নাড়াচাড়া করে নিতে হবে। গুড় ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সেঁকে নেওয়া ক্রাশ করা শুকনো আস্ত লঙ্কার পাউডার। এতে একটা সুন্দর কালার আসবে। এই দেখুন গুড় ঘন হয়ে গেছে আর আচারের গ্রেভিটা টেনে টেনে যাচ্ছে। এর থেকে বেশি ঘন করব না, আচার ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও ঘন হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে
এই শাঁকা মশলা যেটা তৈরি করেছিলাম দিয়ে দেব। আপনারা এই আচার যতটা স্পাইসি করতে চাইছেন সেই বুঝে মশলা দেবেন। আমি টোটাল 2 চামচ মতন মশলা দিয়ে দিলাম। খুবই হালকা হাতে সাবধানে মেশাতে হবে যাতে কাঁচা আমগুলো ভেঙে না যায়। অবশ্যই কাঁচের বয়ামে এই আচার সংরক্ষণ করবেন। সামান্য ভিনিগার দিয়ে দেব, এটা প্রিজারভেটিভের কাজ করবে আর কোনো রকম ফাঙ্গাস ধরবে না। 12 মাস আচার ভালো রাখতে চাইলে প্রতিদিন মিনিমাম 1 ঘন্টা করে রোদে দেবেন, এতে আমের আচার লং লাস্টিং করবে। ভিজে হাতে আচার কখনোই বের করবেন না বা কোনো রকম স্যাঁতস্যাঁতে জায়গাতে আচারের শিশি রাখবেন না। এই আচারের স্বাদ আর গন্ধ ভালো রাখতে আমি যেটা করে থাকি সেটাও দেখিয়ে দিচ্ছি। সামান্য সর্ষের তেল গরম করে নিতে হবে। এবার যে 5 ফোড়নটা সেঁকেছিলাম সেটা দিয়ে দেবো আর সেই সাথে শুকনো আস্ত লঙ্কা দিয়ে দিলাম। মিনিট 2 ভেজে নিলাম। এবার আচারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একবার কাঁচা আমের টক মিষ্টি আচারটা বানিয়ে দেখবেন, খেতে খুব টেস্টি হয় আর সারা বছর ভালো থাকে। যারা প্রথমবার এই কাঁচা আমের টক মিষ্টি আচার বানাচ্ছেন তাদেরও কোনো রকম অসুবিধা হবে না। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।